सुप्रिय शिक्षार्थी बंधुरा आज बीआरएससी ऑनलाइन स्कूल पक्ष के सबा के अभिनंदन हमी मोहम्मद जहांगीर आलम सहकारी शिक्षक ब्राह्मणबाड़िया रेसिडेंसियल स्कूल एंड कॉलेज। तो बराबर मतन ही आज के तुम्हारे जो सप्तम श्रेणी साधारण विज्ञान नहीं आलोचना करब। आज के तुम्हारे पाठ के जो अध्याय निर्वाचन करता द्वितीय अध्याय ओखने सुप्रिय शिक्षार्थी बंधुराज तुम्हारा देखते पारबा अनेक गुरुत्वपूर्ण टपिक्सर मध्य सर्वप्रथम ही देवा आछे कोष प्राचीर। तो सुप्रिय शिक्षार्थी बंधुरा तुम्हारे आलोचना सुविधा तो बोलबो उपस्थापनागुली एखने एक दुई तीन चार हिसेबे नम्बरिंग करेछी छाड़ाओ बाकीगुली तुम्हरा जखन रिवाइज करबा यगल के तुम्हारा मौलिक हिसेबे पाशे राखबा एवं आज के आलोचनाटा खूब ही मनोयोग सहकारे शुनबे बोले आमार अनेकटा प्रत्याशा। तो जेटा बोलतेछिलाम कोष प्राचीर जेटा उद्भिद कोषेर क्षेत्रे कोष जिलेटिक बाहिरेर जे एकटा जड़ पदार्थ थाके सेई मुरानो आवृत जड़ पदार्थटाकेई बला हय कोष प्राचीर। आमरा एमनितो देखी जत धरनेर उद्भिद होक प्राणी होक सबगुलाई कोनो एकटी आवरण थाके सेई आवरणटाई स्पेसिफिक तोमादेर कोष प्राचीर। तारपर जे अंशटा तोमादेर जन्य थाकछे सेटा हलो प्लास्टिड। এই প্লাস্টিককে আবার যদি আমরা কন্ডিত করি ওইখান থেকে বেরিয়ে আসে ক্রোমোপ্লাস্ট যেটা সচরাচর বর্ণ ধারণ করে থাকে এবং পাশাপাশি বর্ণহীন একটি উপাদান নিউকোপ্লাস্ট। আমরা সচরাচর উদ্ভিদ কোষের মধ্যে এগুলি দেখি প্রাণী কোষের মধ্যে থাকে না যার জন্য এগুলি প্রাণী কোষে থাকার কোনো প্রশ্ন আসে না। তো प्रथम जेटा बोल्लाम क्रोमोप्लास्ट ओटा उद्भिद जखन सूर्य आलोकेर उपस्थितिते तारा बिक्रिया करे विभिन्न धरनेर बर्ण धारण करे एटफार्स्टे धारण करे सबुज बर्ण सेटा सुप्रिय शिक्षार्थी बंधुरा क्रोमोप्लास्टेर एकटि विशेष उपादान क्लोरोफिल नामक एकटा क्लोरोप्लास्ट जार जन्य अनेकटा सबुज आकार धारण करे আর এই সবুজ আকারটা যখন বিভিন্ন ধরনের ফল হয়ে যায় ওইটা যখন ফাটতে শুরু করে বিভিন্ন বর্ণ ধারণ করে তখন এই লিকোপ্লাস্ট থেকে যেই অবস্থানে তৈরি হয় ক্রোমোপ্লাস্ট ওইটা একটা বিশেষ রূপ যার জন্য আমরা ওই বর্ণের ক্রমগুলি আমরা চেঞ্জেবল পাই ওইটাকে বলা হয় ক্রোমোপ্লাস্ট বৈচিত্র্যময়। তো এই হলো আমাদের প্লাস্টিডের আলোচনা বিষয় এবং পরে যে অবস্থাটা আমাদের জন্য থাকছে সেটা হলো মাইটোকন্ড্রিয়া। আমি এতক্ষণ যা বললাম প্লাস্টিড যেখানে ক্রোমোপ্লাস্ট এবং লিকোপ্লাস্ট বর্ণহীন যুক্ত একটা অবস্থান সবগুলি যেই একটা বিপাকীয় কাজের মাধ্যমে অর্থাৎ সজীব উদ্ভিদ ও প্রাণী এখানে উদ্ভিদ হইতে পারে প্রাণীও হইতে পারে সর্বক্ষেত্রেই যে বিরাজমান একটা সাইটোপ্লাজম এই সাইটোপ্লাজমের মধ্যে বিক্ষিপ্তভাবে চুরি চিটে যেই উপাদানটা থাকে আমরা অনেক সময় দেখতে পাই যে কমলা লেবু তো অবশ্যই আমরা এই শীতের মধ্যে অনেক গ্রহণ করেছি সেই কমলা লেবুর যে চির আছে চিরের মতন করে সাইটোপ্লাজমের অবস্থানে যে চড়ে চিটে থাকে বিক্ষিপ্তভাবে সেটা হলো আমাদের মাইটোকন্ড্রিয়া। ওইটা কাজটা কি আমাদের এই অঙ্গাণুটার কাজ হলো যত ধরনের বিপাকীয় কাজ আছে বিপাকীয় কাজ বলতে আমরা প্রাণী দিয়ে যেটা বুঝি হজম শক্তি হওয়া যত আহার যত খাবারই আমরা গ্রহণ করি না কেন সেটা যখন বিপাক প্রক্রিয়াটা সম্পূর্ণ সুষ্ঠুভাবে না হবে বা সংশ্লেষ না হবে তখন ওইটার মধ্যে একটা গ্যাপ দেখে যায় অর্থাৎ বিরতি এই যে আমাদের যে হজম শক্তির যে একটা অবস্থানটা যে জিনিসটা তোমাদেরকে আমি
बार बार बोझान चेष्टा करती एक हजम शक्ति एक अवस्थान सुसम्पन्न है से सम्पन्न हार मात्र एकमात्र गुरुत्वपूर्ण भूमिका पालन कर माइटोकन्ड्रिया और ये तुम्हारे बोर मिले हम देखा ये माइटोकन्ड्रिया के बला है पावर हाउस शक्तिगर विभिन्न भावे ताके संज्ञायित तुम निजे भाषा करते पार तो मूल काजटा हलो आमादेर जे हजम विपाकीय काजटा सम्पन्न करबे सेई माइटोकन्ड्रिया तारपर तुम्हारे ये अध्यायेर मध्य टोटाली ये अध्यायेर मध्य अनेकटा गुरुत्वपूर्ण भूमिका जेटा पालन करे निउक्लियास जार एकटा चित्र तुम्हारे मध्य तुले धरे एवं से चित्रे माध्यम एर अवस्थाटा एक परिष्कार करब कारण जदि चित्रे माध्यम निउक्लियास अवस्थाटा जानते परि हमें एक विषय अनेकटा सहजबुद्ध हो मन है सर्वप्रथम जो देखा हलो निउक्लियार पर्दा तुम्हारे बारे हम देखें निउक्लियार मेम्ब्रेन विगत क्लासर मत अने सर निउक्लियार मेम्ब्रेन की आसले बुझीना तो निउक्लियार पर्दा मेम्ब्रेन एक ही कथा ओटा सर जी भाव तक से निउक्लियास के आवृत कर रेखे एर मध्य कतगुली पार्टीशन आई पार्टीशनर मध्य जी अवस्थान देखतेस वोटा द्विस्तर विशिष्ट निउक्लियार मेम्ब्रेन निउक्लियार पर्दार विशेष परिचय हलो সেটা দ্বিস্তর বিশিষ্ট হবে এবং নিউক্লিওলাসকে ঘিরে ছোট ছোট ছিদ্র নেই হয়ে গঠন করবে সেটা হলো নিউক্লিয়ার পর্দা তারপর যে গ্যাপটা থাকতেছে সেটা হলো নিউক্লিয়ার রন্ধ্র যা দিয়ে আমরা যতদূর কিছুক্ষণ আগে যে বললাম প্লাস্টিকের মধ্যে বিভিন্ন উপাদান সংশ্লেষ হয় বর্ণ গঠন হয় সবগুলি এই নিউক্লিয়ার মেম নিউক্লিয়ার রন্ধ্রের কাজ তার অভ্যন্তরে অবস্থিত যেই কালো একটা বৃত্তাকার কুণ্ডলী দেখতে পাইতেছি সেটাকে বলা হয় নিউক্লিওলাস তো স্যার এই নিউক্লিওলাসের প্রধান কাজ হলো এখানে এই যে আমি দেখতেছি পেছানো কতগুলি সুতাকার অবস্থান এর অভ্যন্তরে और एक पिंड देखते वृत्ताकार जार और एक क्षुद्र गोलाकार उज्जवल एर नाम हलो कि निउक्लियास और ये निउक्लियास के जुड़े निउक्लियास के जुड़े कतगुल कुंडली आकार बा सूतार मतन जा देखते से क्रोमाटिन तंतु एवं तार मध्य हमें কালো কালো ক্ষুদ্রাকার অবস্থানগুলি যে দেখতেছি সেটা হলো নিউক্লিওপ্লাজম তো স্যার এখানে আমি যে জিনিসটা এতক্ষণ বললাম নিউক্লিয়ার পর্দা নিউক্লিয়ার রন্ধ্র নিউক্লিওলাস নিউক্লিওপ্লাজম এবং ক্রোমাটিন তন্তু তো স্যার এখানে সবগুলোর আলোচনার বিষয় হলো এখান থেকে একটা নিট রেজাল্ট আমরা কি পাইতেছি কাকে নিয়ে এতগুলি কাকে নিয়ে এই সব বিষয় উপস্থাপনা তো স্যার এখানে যদি ওই বিষয়টাকে আমি উপস্থাপন করার জন্য বলি বলবো নিউক্লিওপ্লাজম এই নিউক্লিওপ্লাজম এর প্রধান ভূমিকা হলো সেখান থেকে অনুরূপ যত প্রতিচ্ছবি আসে বের হবে ক্রোমোজোমের মাধ্যমে আর এই জন্য স্যার এই নিউক্লিওপ্লাজমকে বলা হয় মাতৃকোষ অর্থাৎ মাতৃকার ধারক বাহক হিসেবে যেই উপাদানটা কাজ করে থাকে আমাদের মধ্যে হয়তোবা উদ্ভিদ ক্ষেত্রে হয়তোবা প্রাণী ক্ষেত্রে সর্বত্রই সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা নিউক্লিওপ্লাজমের ভূমিকা থাকে আর এরই জন্যই আমাদের নিউক্লিও মেমব্রেন বা পর্দা নিউক্লিও রন্ধ্র নিউক্লিওলাস এবং ক্রোমাটিন তন্তু সহায়ক ভূমিকা হিসেবে পালন করে
तो सुप्रिय शिक्षार्थी बंधुरा আমি শুরু থেকেই যে আলোচনাগুলো তোমাদের জন্য ধারাবাহিকভাবে বলে আসছে আশা করা যায় তোমরা যদি আবার এই অধ্যায়টাকে দ্বিতীয় অধ্যায়টাকে রিভাইজ করো এই মৌলিক বিষয়গুলিকে একটু মনে রাখতে পারো আশা করি এখান থেকে যে কোনো প্রশ্ন আসুক তোমাদের সামার সেমিস্টার পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং ফলাফলও তোমরা অবশ্যই ভালো করবে সেই পর্যন্ত ভালো থেকো আল্লাহ হাফেজ।